আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে গুলগুলা। রাস্তার পাশে ছোট ছোট দোকানগুলোতে এই গুলগুলা বানাতো অনেকে দেখেছেন। অনেক সময় মন চাইলেও এগুলো খেতে পারি না, কারণ সেগুলো অস্বাস্থ্যকর পরিবেশে বা ধুলাবালির মধ্যে বানানো হয়ে থাকে। তাই আজকের রেসিপি হচ্ছে গুলগুলা রেসিপি। চলুন দর্শক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে হালকা গরম পানিতে 1 চা চামচ ইস্ট, 1 চা চামচ চিনি দিয়ে ঘুলে রাখবো 5 মিনিট। এইদিকে আমি একটি বাটিতে 1 কাপ ময়দা নিয়ে নিলাম, কোয়াটা চা চামচ বেকিং সোডা, সেই সাথে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণের চিনি। চিনি পছন্দ মতো দিতে পারেন, কেউ কম খায়, কম খেলে কম দিবেন। এবার আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি ঝরঝরে করে। কোয়াটা চা চামচ লবণ দিয়ে দিলাম। এগুলো মাখানো হয়ে গেলে মাঝখানে দিয়ে দেব যে ইস্টের পানিটা রাখা আছে সেগুলা। ইস্ট দিলে সাধারণত যে ময়দার ডোটা হয় সেটা একটু স্টিকি হয়ে যায়, হাতে লেগে লেগে আসে বারবার। তবে আপনারা ভয় পাবেন না, সেটাকে আমরা যখন রেস্ট করব তখন সেটা আবার ঠিক হয়ে যাবে। আমি আর একটু হালকা গরম পানি দিচ্ছি। এবার আধা কাপ পরিমাণে নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি। আবার এগুলোকে মেখে নেব। এই যে ডোটা একদম পাতলাও হবে না, একদম ঘন হবে না। দেখেন, এই যে 30 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে, ডুবো তেলে ভাজি করতে হবে, এগুলাকে ভেজে নেব। দেখেন আমার গুলগুলাগুলো কত ফুলে উঠছে। আমি একে একে সবগুলা ভেজে নিলাম। আমার সবগুলা ভেজে নেওয়া শেষ। এবার আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। উপরে হালকা ক্রিস্পি আর ভিতরে অনেকটা নরম হয়েছে।